হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল রান্না বাটি। আজকের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। হঠাৎ করে অন্য কিছু খেতে ইচ্ছা করছে, বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করছে না। আজকের রেসিপিটা তাদের জন্য একদম আইডিয়াল। আজ বানিয়ে দেখাবো সয়াবিন বাটা বা সয়াবিন ভর্তা। ভীষণই টেস্টি আর এই হেলদি রেসিপি আমি কেমন করে বানিয়েছি চলুন ঝটপট করে দেখে নিই। সয়াবিনের ভর্তা বানানোর জন্য 2 কাপ সয়াবিন আমি জলে সিদ্ধ করে নিয়ে তারপরে সয়াবিন থেকে জল চেপে ফেলে দিয়েছি। সয়াবিনটাকে চেষ্টা করতে হবে একটু ড্রাই রাখার। নিয়েছি এখানে 6-7টা শুকনো লঙ্কা, এগুলো আমি একটু তেলে নাড়াচাড়া করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো, 10-12টা রসুন কোয়া, 2টো কাঁচা পেঁয়াজ, এগুলোকেও কিন্তু আমি তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এই সমস্ত উপকরণের একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, এই যে ঠিক এই রকম। চলুন এবারে দেখে নিই আমি কিভাবে রান্নাটা করেছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। চেষ্টা করবেন এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এবারে বেটে রাখা সয়াবিন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর 2 থেকে 3 মিনিট সময় ধরে হাই ফ্লেমে খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে কষিয়ে নেব। 3-4 মিনিট সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করে আমি সয়াবিনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এখন আগের থেকে অনেকটা ড্রাই লাগছে, তবে এখনও কিন্তু রান্নাটা হয়নি, আরও বেশ কিছুক্ষণ কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আমি খুবই দুঃখিত, প্রথমে আমি ফোড়নটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এই সময় এই সয়াবিনের ভর্তাটাকে একটু একপাশ করে নিয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে আমি এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা একদম প্রথমেই করবেন। আরও 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব 1/4 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো কিন্তু টোটালি অপশনাল, আমি এখানে কালারটা ভালো আসবে তার জন্যই দিচ্ছি, আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আবারও খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য, তাহলেই কিন্তু আমাদের সয়াবিনের ভর্তা অলমোস্ট তৈরি হয়ে যাবে। আসলে কি হয়, এমন কিছু দিন আসে তখন রান্না করতে ইচ্ছা করে না, মুখের স্বাদ বদলানোর জন্য আমরা খুঁজতে থাকি কী এমন রান্না করব। তো আমার মনে হয় আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, ভীষণই টেস্টি। আর আমি কিন্তু এই রেসিপিটা টোটালে তৈরি করেছি মাত্র 12 থেকে 13 মিনিট সময় লেগেছে আমার। তো আপনারাও কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারেন। দেখুন কথা বলতে বলতেই কিন্তু সয়াবিনের ভর্তা অলমোস্ট তৈরি হয়ে গেল। কড়াই থেকে ছেড়ে এসেছি, এটা একটা মন্ডের মতো তৈরি হয়ে গেছে। লবণটা একটু চেক করে নেবেন, লাগলে এখানে অ্যাড করবেন, প্রথমেই কিন্তু বেশি দিয়ে দেবেন না, তাহলে কি হবে লবণটা বেশি লাগতে পারে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এটাও আমি 1/4 চামচ দিলাম। গরম মশলা গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন এটা কিন্তু এখন একদম ড্রাই হয়ে গেছে। এবারে গরম গরম এই সয়াবিনের ভর্তা পরিবেশন করব, এটা কিন্তু এখন একদম তৈরি হয়ে গেছে। পরিবেশন করলাম সয়াবিনের ভর্তা। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। গরম ভাতের সঙ্গে এই একটা পদ থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এমনই সহজ আর চটজলদি রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করলেই আপনারা সবার আগে পেয়ে যান। আজকের পর্ব এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।